হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমার সামনে নিয়েছি দেখো H.C.F অ্যান্ড L.C.M। ঠিক আছে, গুড অ্যাচিভ সেন্টার সবাইকে ওয়েলকাম। ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, আমি শুরু করছি, দেখো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটা খুব সুন্দর হবে ও ইম্পর্টেন্ট অঙ্ক করাবো। ঠিক আছে, দেখো 69/92। দেখো এটাকে কি করব, কষাও করবো। প্রথমত এইভাবে 69, দাঁড়া 1 মিনিট, 69কে আমি দেখো করতে পারি কি 69 দিয়ে যেটা বেশি তাকে ভাগ করব, তাই তো। দেখো 1 কত হবে 69। ঠিক আছে, তারপর দেখো এটা কত হবে 23। এটা 69 কত 3 দিয়ে কাটবে, 3 তিরিক্ষা 9, 3 দুগুণে 6। ঠিক আছে, দেখো এটা আমি করতে পারি কি এটা প্লাস এটা, মানে 1 প্লাস 3 কত হবে 4। ঠিক আছে, এটা কি নিচেরটা আর এটা কত উপরেরটা, তাহলে 3/4। আমি এটা বলতে পারি অপশান বি। ঠিক আছে, আরেকটা প্রসেসে আরেকটা প্রসেসে আমি করছি। দেখো কিভাবে করব, যে শর্টকাটে প্রসেসটা করা যায়। ঠিক আছে, দেখো এটা কত, এটা হচ্ছে 69, এটা কত 92। দেখো শর্টকাট কীভাবে, আমি কি এটা কেটে দিতে পারি। ডাইরেক্ট কাটলে এটা কত 3 23 আর এটা হচ্ছে 4 23। ঠিক আছে, তাহলে 3 4। ঠিক আছে, অপশান বি। দেখো তারপরে এটা কি আছে 128,352 বাই 23 83 68। ঠিক আছে, এটাকে দেখো আমি ডাইরেক্ট কাটতে পারি, বা যার অপশানে যেটা আছে। দেখো আমি অপশান টেস্ট করব। দেখো প্রথমে আমি 3 আর এটা করব। দেখো এই দুটো গুণ করে, বা এই গুণ করে এটা আর এটা আসছে না, তাই তো। দেখো এবার যদি আমি করি, এবার দেখো আমি 13 7 13 করি। দেখো শেষে যদি 7 ইন্টু 6 করি, দেখো তো আসে 6 7 42। দেখো শেষে 2 আসছে। আবার দেখো 13 ইন্টু যদি 6 করি, ঠিক আছে, তাহলে কত 6 13 78। ঠিক আছে, দেখো তাহলে আমার কি শেষে 2 8। দেখো এটার কি অঙ্কের কি আছে, শেষে 2 8 আছে, তাহলে অপশান বি অ্যান্সার হবে। ঠিক আছে, আবার আমরা কাটাকুটি করে করতে পারি। ঠিক আছে, যেভাবে ইচ্ছা খুশি। ঠিক আছে, তারপরে দেখো দ্য H.C.F অফ 1485 অ্যান্ড 4356 হয়। ঠিক আছে, দেখো আমি এটা কি করব, দেখো এখানে নিচে অপশান দেওয়া আছে, আমি অপশান টেস্ট করব। দেখো 1485, দেখো এ দুটো যোগ করে 9, এ দুটো যোগ করে 9, তাহলে দেখো 9 - 9 সমান কত 0। এটা কি 9 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, তারপরে দেখো 4356, দেখো এই দুটো 9, একটা ছাড়া একটা 9, এটা 9 এটা 9, তাহলে এটা কি 9 সমানে বলতে পারি কি 9 সমান 9 - 9 সমান কত 0। ঠিক আছে, তাহলে দেখো এই দুটো কি 99 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, তাদের এদের H.C.F কি 99। ঠিক আছে, অপশান সি অ্যান্সার। তারপরে তোকে H.C.F কত বলছে 42 43 কত 140। দেখো 42 43 140, তাহলে দেখো সবগুলো 7 দিয়ে ভাগ যাবে। দেখবা 42 63 140, দেখো এটা 7 দিয়ে 6 7 42, এটা 7 9 63, এটা 7 20। ঠিক আছে, তাহলে অপশান ডি হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তারপরে দেখো এটা কি 252 ক্যান বি এক্সপ্রেস অ্যাজ এ প্রোডাক্ট অফ প্রাইম এজ। দেখো আমি কী করবো 252কে কি ভাঙবো। ঠিক আছে, প্রথমে কত 2 দিয়ে ভাঙবো। ঠিক আছে, 2 1 2 26 52। ঠিক আছে, আবার 5 2 দিয়ে ভাঙবো, কত 5 দুগুণে 10, তারপরে এটা কত না 5 দুগুণে না 6 দুগুণে 12, 3 দুগুণে 6 63। ঠিক আছে, তারপরে দেখো এটা কোথায় যাবে 3 দিয়ে যাবে, 3 3 দুগুণে 6 3 1 3, তারপর আবার 3 দিয়ে 3 7 21, তাহলে এটা কত হবে 2 গণিত 2 গণিত 3 গণিত 3 গণিত 7। ঠিক আছে, তাহলে অপশান কোনটা, অপশান দেখো 2 গণিত 3 গণিত 3 7, অপশান সি। তারপরে দেখো H.C.F অফ এটা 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 তিনটা আছে। ঠিক আছে, তবে H.C.F 2 টু দি পাওয়ার ইন্টু 3
3 পাওয়ার 3, তারপরে 5-এর পাওয়ার 5, ঠিক আছে। তারপরে এটা আছে 2-এর পাওয়ার 3, 3-এর কত আছে 2, 5-এর 2, 7-এর কিছু নেই। তারপর 4-এর 2, 4, 2-এর 4, সরি 3-এর 4, 5 ইন্টু 11 ইন্টু 7 স্কোয়ার, ঠিক আছে। দেখো এটা আমি বলতে পারি কি, দেখো যেটা কি এটা কি বলছে H.C.F, H.C.F মানে কি যেগুলো যতগুলো কমন নেবো আর সব থেকে ছোটোটা নেবো, ঠিক আছে, যেটা পাওয়ার ছোটো সেটা নেবো। দেখো 2-এর পাওয়ার কত আছে, 2-এর পাওয়ার আছে দেখো স্কোয়ার মানে এটাই ছোটো ইন্টু, ঠিক আছে। তারপর 3 আছে, দেখো 3-এর পাওয়ার কত আছে, 3-এর পাওয়ার দেখো 3-এর পাওয়ার স্কোয়ারটা নেবো, কমটা নেবো, ঠিক আছে। তারপরে দেখো 5-এর কোথায় আছে, সব থেকে ছোটো শুধু 5 আছে, ঠিক আছে। 7 কোনোটাই নেই, তার মানে নেবো না। তারপরে 11 কোনোটাই নেই, তার মানে নেবো না, ঠিক আছে। তারপরে কত 2 2 4 ইন্টু 3 3 9 ইন্টু 5, ঠিক আছে। তাহলে এটা কত হবে, 4 5 20, 180, ঠিক আছে। তাহলে অপশান এ অ্যান্সার। তারপরে দেখো দ্য H.C.F অফ 2 নাম্বার ইজ 11 অ্যান্ড দেয়ার LCM ইজ 7700 ইফ ওয়েন অফ দ্য নাম্বার ইজ কি 275, দেন দ্য আদার নাম্বার। দেখো 2 নাম্বার মধ্যে কী বলেছে, H.C.F কত 11 অ্যান্ড LCM কত 7700, একটা নাম্বার কত 275, ঠিক আছে। একটা নাম্বার কত, একটা নাম্বার বলেছে 275, ঠিক আছে। তাহলে একটা নাম্বার যদি 275 হয়, তাহলে দেখো আমি করছি কি, এটা হবে আমি লিখতে পারি 11 ইন্টু 7700, ঠিক আছে। দেখে বলছি একটা নাম্বার কত বলে দিয়েছে 275 ইন্টু এক্স আর একটা নাম্বার, ঠিক আছে। তাহলে আমি কি লিখতে পারি 11 ইন্টু বাই এক্স ইন্টু 75, ঠিক আছে। দেখো এটা 25 দিয়ে কাটবে, ঠিক আছে, ঠিক আছে। 11 এটা কত কাটবে 25 দিয়ে, 308, ঠিক আছে। তাহলে এক্স সমান কত 308, ঠিক আছে। অপশান সি অ্যান্সার। তারপরে দেখো দ্য LCM অফ 2 নাম্বার 2310 অ্যান্ড দেয়ার H.C.F ইজ 30 ইফ ওয়েন অফ দিস নাম্বার 210, সেকেন্ড নাম্বার কত বলো, প্রথম নাম্বারটা 210, তাহলে সেকেন্ড নাম্বারটা কত। দেখো আমি এটাও বলতে পারি 2310 ইন্টু 30, ঠিক আছে। দেখো তো 210 ইন্টু এক্স, ঠিক আছে। তাহলে কত 2310 ইন্টু 30 বাই 210 ইন্টু এক্স, ঠিক আছে। 0 0 কাটলাম, ঠিক আছে। 3 7 21, 7 দিয়ে কাটবে, দেখো 3 7 21, 3 7 21, ঠিক আছে। দিয়ে 0 আছে একটা 0, তাহলে এক্স সমান কত 330, ঠিক আছে। অপশান এ অ্যান্সার। তারপরে দেখো দ্য LCM অফ 2 নাম্বার ইজ কত 12 টাইমস দেয়ার H.C.F দ্য সাম অফ H.C.F অ্যান্ড LCM কত 403 ইফ ওয়েন নাম্বার 93, দেন দ্য আদার ইজ, বলছে এটা যদি 93 হইতে আদার নাম্বারটা কত। দেখো কি আমি বলতে পারি লসাগু হবে কত, তাহলে LCM কত 12 ইন্টু H.C.F, ঠিক আছে। তারপর তাহলে বলতে পারি LCM প্লাস H.C.F, ঠিক আছে, কত 403, ঠিক আছে। তাহলে দেখো 13 H.C.F, ঠিক আছে, 13 H.C.F সমান 403, ঠিক আছে। 13 H.C.F সমান 403, তাহলে H.C.F সমান আমি বলতে পারি 403/13, তাহলে কত হবে এটা 31, ঠিক আছে। তাহলে এটা কত হবে, কাটাকাটি করলে 31। তাহলে দেখো LCM সমান 12 ইন্টু 31, তাহলে কত হবে, এটা গুণ না করলে হবে, ঠিক আছে। তারপর দেখো আমি তাহলে এখানে বসাবো, তাই তো। তাহলে দেখো LCM ইন্টু H.C.F,
সমান 93 ইন্টু এক্স। ঠিক আছে, 93 ইন্টু এক্স। তাহলে আমি এটাই সাইডে করছি। ঠিক আছে, তাহলে আমি বলতে পারি 12 ইন্টু 31 ইন্টু 31। ঠিক আছে, ঠিক আছে, এটা কি এইচসিএফ, এটা কি এলসিএম, সমান কত 93 ইন্টু এক্স। ঠিক আছে, তাহলে আমি লিখতে পারি কত 12 ইন্টু 31 ইন্টু 31 বাই 93 ইন্টু এক্স। ঠিক আছে, দেখো এটাতে কাটবে 3 1 3, 3 3 9, এটা কত 3 4 12। ঠিক আছে, তাহলে কত 4 1 4 আর 3 4 12, 124। তাহলে আমার অপশান বি অ্যান্সার। দেখো দ্য সাম অফ এইচসিএফ অ্যান্ড এলসিএম। ঠিক আছে, এলসিএম 2 নাম্বার 680 অ্যান্ড দ্য এলসিএম ইজ 84 টাইমস দ্য এইচসিএফ ইফ ওয়েন অফ দ্য নাম্বার ইজ 56 দ্য আদার নাম্বার। ঠিক আছে, তাহলে আদার নাম্বারটা কত? দেখো একই অঙ্ক, তাহলে আমি বলতে পারি এলসিএম সমান কত 84 টাইমস বলেছে এইচসিএফ। ঠিক আছে, তারপর দেখো তাহলে আমি বলতে পারি এলসিএম প্লাস এইচসিএফ কত 680। ঠিক আছে, তাহলে আমি বলতে পারি 85 এইচসিএফ সমান 680। তাহলে আমি বলতে পারি এইচসিএফ সমান 680 বাই 85। তাহলে দেখো এটা কাটবে কত, ডাইরেক্ট 8 দিয়ে কাটবে। ঠিক আছে, তাহলে এইচসিএফ সমান কত 8। ঠিক আছে, এবার দেখো তাহলে এখানে বসাবে এখানে, তাহলে এইচসিএফের 8, তাহলে এখানে তো এলসিএম আমি কালিটা নিয়ে দিচ্ছি অন্য। ঠিক আছে, দেখো এলসিএম কত 84 ছিল। ঠিক আছে, ইন্টু 8। ঠিক আছে, এখানে বসালাম মানটা। ঠিক আছে, 84 8। তাহলে আমি বলতে পারি এলসিএম ইন্টু এইচসিএফ সমান কত 56 ইন্টু এক্স। ঠিক আছে, দেখো তাহলে এটা কি বলতে পারি 84 ইন্টু 8 সমান 56 ইন্টু এক্স। তাহলে 84 ইন্টু 8 ঠিক আছে বাই 56 ইন্টু এক্স। ঠিক আছে, তাহলে আমি কাটতে পারি, এভাবে কাটতে পারি, 7 8 56, 7 12 84। তাহলে কত এক্স সমান 8 12 96। তাহলে অপশান ডি অ্যান্সার। দেখো তারপর কি আছে, দেখো কি বলছে দ্য সাম অফ টু নাম্বার। ঠিক আছে, দেয়ার 45, সাম অফ টু নাম্বারস ইজ 45, দেয়ার ডিফারেন্স ইজ 1/9 অফ দেয়ার সাম, দেয়ার এলসিএম কত? ঠিক আছে, দেখো আমি তাহলে কি বলতে পারি এ প্লাস বি সমান কত 45, তাই তো? তাহলে এ মাইনাস বি সমান কত 1/9 কত 1/9 45। ঠিক আছে, আমি এটা কি করব, বাদ দেব, যোগ করব। ঠিক আছে, তাহলে দেখো এটা কাটবে, আর কালি চেঞ্জ করে নিই 1 মিনিট। দেখো এটা কি বি কেটে যাবে, তাহলে এখানে কী হবে 2a সমান, এটা দেখো এটা কাটবে কত 5 9 45। তাহলে আমি এটা যোগ করলে কত হবে, যোগ করলে হবে 50। তাহলে দেখো এ সমান কত 25। ঠিক আছে, এ সমান 25। তাহলে কি বলেছে দেখো তাদের এলসিএম। তাহলে দেখো 20 আর 25 এদের এলসিএম কত 5 দিয়ে কত 4 5 20, 5 5 25, 5 গুণিত 4 গুণিত 5 কত হয় 20 আর 5 100। ঠিক আছে, তাহলে অপশান এ অ্যান্সার। তারপরে দেখো ইফ দ্য এইচসিএফ অফ টু নাম্বারস ইচ গ্রেটার দেন 13, বি 13 অ্যান্ড এলসিএম 273, দেন দ্য সাম অফ দ্য নাম্বার উইল বি। দেখো কি বলেছে ইফ দ্য নাম্বার টু নাম্বার গ্রেটার দেন। ঠিক আছে, তাহলে আমি দেখো কি করতে পারি
এইটা দেখো কি বলেছে H.C.F সমান কত 13, আর এলসিএম সমান কত 273। ঠিক আছে, তাহলে দেখো আমি কি করব, 273/13 এটাকে কাটবো, কত হবে 21। এ দেখো 21টাকে এমন একটা সংখ্যা দিয়ে ভাঙবো, দুটো সংখ্যা দিয়ে, যেমন 21 সমান কত 3 7 21, যেহেতু এটাই ভাঙবে। ঠিক আছে, তাহলে এটা কি করবো, আমি 13 দিয়ে গুণ করবো একবার। 13 × 3 সমান কত 39, 13 × 7, তাই তো, কত 91। ঠিক আছে, দুটো যোগ করলে কত 130, তাহলে এটা আমার অ্যান্সার। ঠিক আছে, বি। তারপর দেখো, দ্য H.C.F and L.C.M two numbers are 12 and 72 respectively if the sum of two numbers is 60, then when of the two numbers will be। দেখো আগের মতোই অঙ্ক, কি করব, তাহলে এটা H.C.F কত 12, L.C.M কত 72, তাহলে কি করব 72/12 দিয়ে ভাঙবো, 6 × 72 6। ঠিক আছে, তাহলে 6কে আমরা ভাঙতে পারি কত 6 সমান 2 3। ঠিক আছে, তাহলে এটা কি করব 12 দিয়ে গুণ করবো একবার, 24, এটা 12 দিয়ে গুণ করব, কত হবে 36। ঠিক আছে, ঠিক আছে, তাহলে কি বলেছে টু নাম্বারস উইল বি ওয়ান অফ দ্য টু নাম্বারস। দেখো একটাই আছে অপশানে 24, তাহলে আমি কী করবো 24টা অ্যান্সার করবো। ঠিক আছে, দেখো এখানে কী বলছে ওয়ান অফ টু নাম্বারস, এখানে সাম বলিনি, তাহলে সাম করলে কী করতাম, এটা 0 এটা করতাম, তাহলে 60, এটা 60 করতাম সাম বললে। ওয়ান অফ টু নাম্বারস উইল বি সাম যদি বলতো, ঠিক আছে, তাহলে আমার কত 60 হতো। ঠিক আছে, থ্যাংক ইউ, অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পরবর্তী ভিডিও দেখবে আরও ভালো করব। ঠিক আছে।